মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টক বগিয়ে তোমার পাশে পাশে, রাস্তা থেকে ঘোড়ার খুলে খুলে রাঙা ধুলোয় মেয়ে ঘুরিয়ে আসে, সন্ধ্যে হলো সূর্য নামে পাখি, এলেম যেন জোড়া দিঘির মাঠে, ধু ধু করে যে দিক পানে চায়, কোনোখানে জনমানব নাই, তুমি যেন আপন মনে তাই, ভয় পেয়েছো ভাবছো এলেম কোথা, আমি বলছি ভয় করো না গো, ওই দেখা যায় মরা নদীর সোঁতা, চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে দেখে, গরু বাছুর নেই তো কোনোখানে, সন্ধ্যে হতেই গেছে গায়ের পানি, আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো, তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো, এমন সময় হায় রে ওই যে কার আসতে রাত ছেড়ে, তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে, পেয়ারা গুলো বাঁশের কাটা বলে পালকি ছেড়ে কাঁপছে থর থর, আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি ভয় কেন না করো, হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোজা জবার ফুল, আমি বলি দাঁড়া খবরদার, এক পা কাছে আসিস যদি আর, এই যে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেবো তোদের ছেড়ে, শুনে তারা নমতে ওঠে চেঁচিয়ে উঠলো বললে চাষনে খোকা ওরে, আমি বলি দেখো না চুপ করে, ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে, কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাঁটা, কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়লো কাটা, এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেল এই বুঝি মরে, আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে, তুমি শুনে পালকি থেকে নেমে চুমো খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো আগে খোকা সঙ্গে ছিল কি দুর্দশায় হতো তা না হলে, রোজ কত কি ঘটে আহার আহার, এমন কেন সত্যি হয় না আহার, ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো যা।